ভাইয়া, আমি খুব অসুস্থ, একটু সামনে দাঁড়াতে দিবেন প্লিজ? পাগলে পাইছিনি, এত লম্বা লাইন ঠেলা সামনে আসছে আপনাকে জায়গা দেওয়ার জন্য? লাইনে নতুন করে পিছন থেকে আসুন। ইয়া, আমি খুব অসুস্থ, তারপরেও আপনি এভাবে বলতেছেন? এই যান, পিছনে যান, পিছনে যান। আপু, আপনি এখানে দাঁড়ান। যারা মেয়েদের সম্মান দিতে পারে না, মেয়েদের অধিকার দিতে পারে না, তাদেরকে বইলেও কোনো লাভ নেই। আমরা কোনো না কোনো মায়েরই সন্তান, কিন্তু আমরা কি মায়েদের প্রাপ্ত সম্মান আদৌ কি দিতে পারলাম? বাকি কথা আপনারা কমেন্টে বললেন। আর হ্যাঁ, সবাইকে নারী দিবসের শুভেচ্ছা। Likey